বন্ধুরা এই মুহূর্তে প্রায় প্রত্যেকেই বলতে পারেন বা কম বেশি প্রায় সকলেই যে প্রবলেমে বেশি ভুগছেন সেটা হচ্ছে কাশি। অর্থাৎ অনেক দিন ধরেই আপনাদের কাশি হয়ে রয়েছে কিন্তু কাশি কমছে না, এমনকি বিভিন্ন ডাক্তার দেখিয়েছেন, ওষুধ খেয়েছেন, তবুও কাশি কমছে না। এক্ষেত্রে আমি এই ছোট্ট ভিডিওটির মাধ্যমে কয়েকটি হোমিওপ্যাথিক ওষুধকে তুলে ধরবো, যে ওষুধগুলো ঠিকমতো লক্ষণ মিলিয়ে যদি ইউজ করেন তো অবশ্যই আপনাদের এই কাশি সম্পূর্ণ কমে যাবে। তো চলুন ভিডিওটি বড় না করে ছোট্টর মধ্যে ভিডিওটি শেষ করে দিই। তো বন্ধুরা এক্ষেত্রে প্রথমেই বলবো, যাদের শুধুমাত্র দিনের ভাগেই কাশি বেশি হয়, অনেকেরই আছে রাত্রে সেরকম কোনো প্রবলেম নেই, সন্ধ্যার পর থেকে সে যেন রিল্যাক্সেই আছে, কিন্তু দিন শুরু হলে যত দিন বাড়ছে, সকাল থেকে শুরু হচ্ছে তার কাশি, যত বেলা গড়াচ্ছে ততই কাশি বাড়ছে, এরকম যাদের শুধুমাত্র দিনেই প্রবলেম বেশি, দিনেই কাশি বেশি, তারা কিন্তু এই হোমিওপ্যাথিতে স্পঞ্জিয়া ওষুধটি ইউজ করবেন। এই স্পঞ্জিয়া কীভাবে ইউজ করবেন এটা আমি ভিডিও শেষে জানিয়ে দিচ্ছি। তো শুধুমাত্র মনে রাখবেন, দিনে যদি কাশি বেশি হয়, রাত্রে যদি মোটেই অসুবিধা না থাকে সেক্ষেত্রে স্পঞ্জিয়া। আর ঠিক এর বিপরীতে যদি দেখা যায় দিনে তার কাশি সেরকম কিছুই নেই কিন্তু রাত্রেই কাশি বেশি, সেক্ষেত্রে কিন্তু তারা রুমেক্স ইউজ করবেন। অর্থাৎ সারাদিন ধরে তেমন কোনো অসুবিধা নেই, কিন্তু যত সন্ধ্যা বাড়ছে, যত রাত হচ্ছে ততই তার কাশি বাড়ছে। এই রাত্রের ক্ষেত্রে কিন্তু আরেকটা লক্ষণ আছে যে রাত্রে কাশি বেশি হলেই যে আমরা রুমেক্স ইউজ করব, সেই সঙ্গে এটাও মনে রাখতে হবে, যদি দেখা যায় সন্ধ্যার থেকে তার বেশি কাশি নেই কিন্তু মাঝরাত থেকেই শুরু হয়েছে, অর্থাৎ রাত 2-3টে বেজেছে তার ভীষণ কাশি শুরু হয়েছে, তাহলে কিন্তু ড্রসেরা। অর্থাৎ দিনের ভাগে কাশি হলে শুধুমাত্র স্পঞ্জিয়া, কিন্তু সন্ধ্যার থেকে যদি কাশি হয় তাহলে রুমেক্স, এবং সন্ধ্যার থেকে সেরকম কিছু ব্যাপার নেই, শুধুমাত্র মাঝরাত থেকেই তার ভয়ানক কাশি শুরু হয়েছে, তাহলে কিন্তু ড্রসেরা। এইভাবে আমরা এই 3টে ওষুধকে মনে রাখবো, তাহলে দিনে আর রাত্রে প্রবলেমকে নিয়ে কোনো অসুবিধা হবে না, লক্ষণ মিলিয়ে আমরা অবশ্যই ইউজ করব এবং কাশি সম্পূর্ণ কমে যাবে। তাহলে বন্ধুরা এ তো গেল শুধুমাত্র দিনে বা রাত্রে এই কখন কাশি বেশি হচ্ছে সেই অনুযায়ী ওষুধ। এইবার আসি ড্রাই কাশি, অর্থাৎ শুকনো কাশি আর তরল কাশি। অর্থাৎ কাশি দু রকমের হতে পারে, কারো কারো ক্ষেত্রে খুব শুকনো কাশি, তার কফ একদমই উঠছে না, সেক্ষেত্রে কিন্তু সে ব্রায়োনিয়া ওষুধটি ইউজ করবেন। এক্ষেত্রে আরও কিছু মেডিসিন বলা যায়, যেমন বেলেডোনা, অ্যাকোনাইট, কিন্তু সচরাচর ব্রায়োনিয়াতেই এই শুকনো কাশি কমে যায়। তাহলে যদি শুকনো কাশি হয় তাহলে ব্রায়োনিয়া, ঠিকের বিপরীতে যদি তরল কাশি, অর্থাৎ কাশলে কফ উঠছে, বেশ নরম কফ, সেক্ষেত্রে কিন্তু ইপিকাক। অর্থাৎ ড্রাই কাশি হলে ব্রায়োনিয়া এবং তরল কাশি হলে ইপিকাক, আপনারা এটুকু মনে রাখবেন। এবং এই ইপিকাক এবং ব্রায়োনিয়া এই ওষুধগুলি ইউজ করতে গেলে 30 পোটেন্সিতে মিনিমাম 2 ফোঁটা করে দিনে 3 বার ইউজ করবেন। ব্রায়োনিয়া 30, 2 ফোঁটা করে দিনে 3 বার, আর ইপিকাক 30, যেটাই লক্ষণ মিলিয়ে আসুক না কেন, এটা 30 পোটেন্সিতে 2 ফোঁটা করে মিনিমাম 3 বার ইউজ করবেন। আগের ওষুধগুলো আমি ভিডিওর লাস্টে জানিয়ে দিচ্ছি ওগুলো কিভাবে ইউজ করবেন। এইবার আসি বন্ধুরা এই কাশির কিছু পিকুলিয়ার লক্ষণ, অর্থাৎ যেগুলো সচরাচর সকলের ক্ষেত্রে ঘটে না, আনকমন, কারো কারো ক্ষেত্রে হয়। তো এই ধরনের লক্ষণ আমরা পাবো, অর্থাৎ খেতে বসলেই কাশি, দেখবেন সারাদিন আগে পিছে কিছু নেই, বিশেষ করে বাচ্চাদের ক্ষেত্রে হয় যে আগে পিছে কিছু হচ্ছে না, না দিনে না রাত্রে কোনো সময় তার কষ্ট নেই, কিন্তু যখনই খেতে বসছে ব্যাস কাশি শুরু, অর্থাৎ খাওয়ার সময়ই কাশি বাড়ছে। তাহলে নাক্সবোম, এই নাক্সবোম 30 পোটেন্সিতে একদম শিশু অর্থাৎ বাচ্চা হলে, তাহলে নাক্সবোম 6 পোটেন্সিতে আপনারা 2 ফোঁটা করে মিনিমাম দিনে 3 বার ইউজ করবেন, প্রবলেম কমে যাবে। এছাড়া আরেকটা পিকুলিয়ার লক্ষণ হচ্ছে, কাশি তো হতেই পারে সচরাচর কম বেশি অনেকেরই হয়, কিন্তু এমন কাশি হয়েছে যে কাশতে কাশতে তার দম আটকে যাচ্ছে, সে নিঃশ্বাস নিতে পারছে না, শ্বাসকষ্ট উঠে যাচ্ছে, এমনটা যদি হয় যে কাশির ধমকে দম বন্ধ হয়ে যাচ্ছে, তাহলে কিন্তু স্যাম্বুকাস নায়াগ্রা, এই স্যাম্বুকাস ওষুধটি 30 পোটেন্সিতে মিনিমাম 2 ফোঁটা করে দিনে 3 বার ইউজ করবেন, তাহলে প্রবলেম কমে যাবে। তাহলে বন্ধুরা এতক্ষণ ধরে যে মেডিসিনগুলো বললাম এগুলো তো সবই লক্ষণ মিলিয়ে, অর্থাৎ আপনাকে দেখতে হবে দিনে হচ্ছে না রাতে হচ্ছে, কিংবা শুকনো কাশি না তরল কাশি, কিংবা খাওয়ার সময় হচ্ছে, নাকি তার এই কাশির চোটে দম বন্ধ হয়ে যাচ্ছে, এতগুলো লক্ষণ মিলিয়ে মিলিয়ে আপনাকে ওষুধগুলো ইউজ করতে হবে। কিন্তু দেখা গেল আপনার কাশি হয়েছে কিন্তু আপনি কিছুই বুঝতে পারছেন না, আপনার দিনে বেশি প্রবলেম হচ্ছে না রাত্রে হচ্ছে, আপনি ঠিকমতো মার্কিং করতে পারছেন না, না আমার সব সময়ই কাশি হচ্ছে, দিনেও হচ্ছে রাত্রেও হচ্ছে, আবার কাশি তরল না শুকনো সেটাও বুঝতে পারছেন না, সেক্ষেত্রে কি করবেন? সেক্ষেত্রে তো লক্ষণ মিলাতে পারছেন না। তাহলে যদি কিছু বুঝতে পারছেন না কিন্তু কাশি হচ্ছে, কাশির জন্য কষ্ট পাচ্ছেন, আপনি কোনো কিছুই মিলাতে পারছেন না, সেক্ষেত্রে কিন্তু জাস্টিসিয়া আদাটোডা, এই জাস্টিসিয়া ওষুধটি ইউজ করবেন, প্রবলেম ধীরে ধীরে কমে যাবে। লক্ষণ মিল ইউজ করলে যতটা সুইটেবল, অর্থাৎ যত দ্রুত আপনার প্রবলেমটা কমবে, জাস্টিসিয়া হয়তো ততটা দ্রুত কাজ করবে না, কিন্তু কোনো লক্ষণ না মিলেও যদি আমি জাস্টিসিয়া ইউজ করি তো সেক্ষেত্রেও কিন্তু সম্পূর্ণ রেজাল্ট পাবো। এই কারণেই জাস্টিসিয়াটা বলে দেওয়া যে অনেকেই অনেক সময় লক্ষণ মিলাতে পারেন না,
ফলে তাদের জন্যই জাস্টিসিয়া ওষুধটি খুব কার্যকরী হবে। তাহলে বন্ধুরা, যে এতক্ষণ ধরে যে মেডিসিনগুলো বললাম, যেগুলো ব্যবহার কিভাবে ইউজ করবেন সেগুলো বলিনি, এই ওষুধগুলো সম্পূর্ণ মাদার টিনচার ফর্মে ইউজ করবেন। অর্থাৎ আমি রুমেক্স বলেছি, ড্রসেরা বলেছি, এছাড়া স্পঞ্জিয়া, এই লাস্টে যেটা বললাম জাস্টিসিয়া, এই ধরনের ওষুধগুলো সবসময় মাদার টিনচার ফর্মে কিনে নিয়ে আসবেন। অর্থাৎ জাস্টিসিয়া মাদার টিনচার দিনে মিনিমাম 15 ফোঁটা করে 3 থেকে 4 বার, সারাদিনে 3 থেকে 4 বার আধ কাপ জল নেবেন বা আধা কাপের থেকেও কম নেবেন, 1 কাপের 4 ভাগের 1 ভাগ জল নিয়ে তার মধ্যে 15 ফোঁটা দেবেন এবং দিনে মিনিমাম এইভাবে 4 বার ইউজ করবেন। তাহলেই সম্পূর্ণ প্রবলেম ধীরে ধীরে কমে যাবে। তাহলে বন্ধুরা, আশা করি এই কাশির ভিডিওটি আপনাদের ভীষণ উপকারে আসবে, কারণ এই মুহূর্তে অনেকেই এই প্রবলেমে ভুগছেন। তো যদি উপকারে আসে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।